আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এনবিকার্সের পক্ষ থেকে। নিশান ব্লুবার্ড শিল্পী, এটা মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011-তে, 1500 সিসি অ্যান্ড অকটেন র্যাপ। আজকে আমি চাইবো এই গাড়িটির ভালো একটা ওভারভিউ দেওয়ার জন্য। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং আপনি যদি আদার সাইট থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। চলুন ভিউয়ার্স, রিভিউটি শুরু করি। এই গাড়িটির কালারটি খুব গ্লেজি কালার, রেড ওয়াইন কালার। এবং আমরা যদি হেডলাইট কন্ডিশন নিয়ে কথা বলি, এটা এখানে দেখতে পাচ্ছি এইচআইডি প্রজেকশন হেডলাইট অ্যান্ড ফগ লাইট। এবং এইচআইডি প্রজেকশনটি অনেক স্মার্ট শেপ, যেটা অ্যাভেলেবেল আমরা যদি এলিয়ন প্রিমিয়র সাথে তুলনা করি বা এক্সিওর সাথে তুলনা করি, ওই শেপের মধ্যে এইচআইডি প্রজেকশনটা শেপটা অনেকটাই ভিন্ন। এবং এই লাইটিং শেপটা এখানে একটি কার্ভ জাতীয় রয়েছে, যেটা অনেক স্মার্ট একটি লুক। এবং নিশান বেস উইথ ক্রোম অ্যান্ড নাম্বার প্লেট স্লট, এয়ার বেঞ্চ তো রয়েছে, বোথ সাইড সেম কন্ডিশন। এ পাশেও যদি আমরা দেখাই, এখানেও এইচআইডি প্রজেকশন হেডলাইট অ্যান্ড ফগ লাইট। এবং এই গাড়িতে বোথ সাইড বডি কিটের অপশন রয়েছে। এখন আমরা এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন চেক আউট করে দেখাবো। গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটিও খুবই ভালো। এটার ইঞ্জিন হর্স পাওয়ার হচ্ছে 131 এবং নিউটনমিটার টর্ক হচ্ছে 191। এবং এই গাড়িটির 0 থেকে 100 কিলোমিটার স্পিড উঠতে সময় লাগে অনলি 10.3 সেকেন্ড। এবং ইঞ্জিন কন্ডিশনটি খুবই ফ্রেশ। এবং যারা যারা নিশান ব্লুবার্ড শিল্পী গাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনের। এবং এই গাড়িতে কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তারপরেও যদি আপনারা যে কোনো অ্যানালাইজিংয়ে চেক করাতে চান, তাহলে অবশ্যই আমাদের কোম্পানি থেকে চেক করারও ফ্যাসিলিটি দিয়ে থাকে। এবং আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিংয়ে চেকও করে নিতে পারবেন। এবং চেক করার পর যদি কোনো কাজ বের হয়, সেই কাজগুলোরও আলোচনা করার সুযোগ রয়েছে। এখন আমরা এই গাড়িটির সাইড প্রোফাইল চেক আউট করব। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশনও খুবই ভালো, 15 ইঞ্চ অ্যালয় উইথ নিশান। এবং টায়ার সাইজ হলো 185/65 R15। এবং চারটি চাকায় হচ্ছে সেম কন্ডিশনের এবং সেম অ্যালয়ের। ক্লিয়ারেন্স হচ্ছে 170 মিলিমিটার এবং হুইল বেস হচ্ছে 2700 মিলিমিটার। এবং আমরা যদি এখানে দেখি, ইন্ডিকেটার লাইট, লুকিং গ্লাস। এবং এই গাড়িতে একটি জিনিসের মিসিং, সেটা হচ্ছে রেন শেডটি নেই অ্যান্ড ক্রোম, বোথ সাইড ক্রোমের ফ্যাসিলিটি রয়েছে। এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে টিন্টেড গ্লাস। এবং নিচেও সেম ক্রোম বিট রয়েছে এবং বডি কিটের অপশন তো আছেই, এবং ক্রোম হ্যান্ডেল। এবং পিছনের টায়ারও সেম কন্ডিশন। এবং এটার কমন একটি ইনফরমেশন দিয়ে রাখি, এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 52 লিটার্স। এবং এখন আমরা এই গাড়িটির রিয়ার কেবিন নিয়ে কথা বলবো। ডোর প্যাডটি দেখে, এখানে ফেব্রিক প্লাস স্মার্ট উডেন উইথ সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে এবং স্পিকার রয়েছে। এবং এই গাড়িতে একটি মিসিং, সেটা হচ্ছে স্টোরটি। অনেক অ্যাভেলেবেল কারগুলোতে স্টোর অপশানটি থাকে, এটার মধ্যে স্টোরটা নাই। এবং সিট কন্ডিশনটি খুবই ভালো। এই গাড়িগুলোতে লেগ রুম, হেডরুম নিয়ে কারো কোনো কমপ্লেন নেই। এবং ফেব্রিক সিট এবং উপরের সিলিং কন্ডিশনটিও খুবই ভালো। এবং যদিও আমি এখানে বসে দেখাই, আমি বসার পরও লটস অফ স্পেস। এবং ড্রাইভার সিটটিও আরও যথেষ্ট, পিছনে আনলেও তেমন একটা আনকমফোর্টেবল হবে না। এবং সিলিং কন্ডিশনটি খুবই ফ্রেশ। এবং এই গাড়িতে দুটি হেডরেস্ট এবং একটি আর্মরেস্ট রয়েছে এবং উইথ বোতল হোল্ডারের অপশন। ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আমরা এখন পিছনের কার্গো স্পেস চেক আউট করবো। প্রাইভেসি গ্লাস, হাই মাউন্ট স্টপ ল্যাম্প, নিশান বেস উইথ ক্রোম অ্যান্ড নাম্বার প্লেট স্লট। এবং নাম্বার প্লেট স্লট লাইট, এখানে আরেকটি ক্রোম। এবং ব্লুবার্ড বেস উইথ শিল্পী বেস। এবং টেল লাইট নিয়ে যদি কথা বলি, টেল লাইটগুলিও খুবই অসাধারণ। রিভার্স লাইটও দেখতে পাচ্ছি এবং দুটি শো লাইটের অপশন রয়েছে। এখানেও একটি সিলভারের বিট থাকাতে অনেক স্মার্ট লুক অ্যান্ড বডি কিটের অপশন। এবং এটার কার্গোর হুডটি ওপেন করতে হয় ড্রাইভার পাশ থেকে। যেহেতু ভিউয়ার্স এটা হচ্ছে অকটেন ড্রাইভের একটি গাড়ি, সো এই গাড়িতে লটস অফ স্পেস এবং অনায়াসে আমরা অনেকগুলো লাগেজ রাখতে পারবো। এবং জেনারেল টুলসগুলো হচ্ছে এরই নিচে, জগ, টায়ার, উইলনেস, লিভার। এবং ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এখন আমরা এই গাড়িটির ফ্রন্ট ইন্টেরিয়র চেক আউট করব। ফ্রন্ট ইন্টেরিয়রের এখানে যদি ডোর প্যাডটি দেখাই, এখানে ফেব্রিক প্লাস মিরর কন্ট্রোলিং প্যানেল, লক আনলক রয়েছে। এবং এখানে একটা স্টোর অ্যান্ড স্পিকার এবং ডোর লাইটের অপশন রয়েছে। ফ্রন্ট দুটি ডোরে হচ্ছে ডোর লাইটের অপশন রয়েছে অ্যান্ড স্মার্ট উডেন
উইথ সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে এবং ডোরগুলিও খুবই স্মার্ট এবং এই গাড়িগুলোর ড্রাইভার সিট এবং প্যাসেঞ্জার সিটগুলো হচ্ছে ম্যানুয়ালি আমরা আমাদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের গাড়ির চাবিটা, এখান থেকে আমরা আনলক এবং লক করতে পারবো এবং হুড ওপেন করতে পারবো এবং পিছনে হচ্ছে নিশানের বেস। এখন আমরা যদি গাড়িটিকে স্টার্ট দিই, গাড়িটি স্টার্ট দিলাম, এটা টপ স্পিড হচ্ছে 180 এবং আরপিএম হচ্ছে 8000 এবং এই গাড়িটি রান করেছে অনলি 38,548 কিলোমিটার্স। আমরা একটু এসিটাও দিয়ে দিই যেহেতু বাইরে প্রচুর গরম এবং আমরা হাতের ডান পাশ থেকে হেডলাইট অ্যাডজাস্ট করতে পারবো, হাতের এবং বাম পাশ থেকে উইশিল ওয়াইপারগুলো কন্ট্রোলিং করা যাবে, লেদার স্টিয়ারিং অ্যান্ড নিশান বেস, এসআরএস এয়ারব্যাগ এবং এ পাশে হচ্ছে লুকিং গ্লাস কন্ট্রোলিং প্যানেল এবং ব্যাক ডালাটি ব্যাক হুডটি ওপেন করার সুইচটা হচ্ছে এবং স্টিয়ারিংয়ের পাশেই। এটা হচ্ছে অ্যাভেলেবেল কারগুলোর মধ্যে নেই, কিন্তু নিশান ব্লুবার্ডের মধ্যে এটার হচ্ছে ওপেনটি হচ্ছে এই উপরে এবং স্মার্ট উডেন এসি বেঞ্চ তো দেখতেই পাচ্ছি অ্যান্ড সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে এখানে পুরোটাই এবং এখানে একটি বিগ একটি স্টোর এবং এসি বেঞ্চেও ট্রিমস ইউজ করা হয়েছে এবং এখানে এফএম সিস্টেম, এসি প্যানেল এবং এখানে একটি স্টেয়ার অপশন রয়েছে উইথ উডেন এবং কনসোল বক্সটি অনেক অসাধারণ। এখানে দুইটি বোতল হোল্ডার অপশন আছে, এখানে একটি ড্রাইভার আর্মরেস্ট উইথ স্টোর, বিগ একটি স্টোর এবং গ্লাভ বক্স ও লটস অফ স্পেস এবং স্মার্ট উডেন, এই জায়গায় এসআরএস এয়ারব্যাগ আছে এবং সানভাইজার ভ্যানিটি মিরর, এখানে ল্যাম্পটা নেই, লুম লাইট রয়েছে, একটি সানগ্লাস স্টোর, রিয়ার ভিউ মিরর এবং সানভাইজার সেম কন্ডিশনেরই এবং স্টিয়ারিংটিও হচ্ছে অনেক স্মুথ এবং এসি দেওয়ার পরও গাড়িটির ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো, খুবই স্মুথ। আমরা চাইবো ভিউয়ার্স আপনারা ফিজিক্যালি আমাদের এই গাড়িটি দেখবেন, কারণ এই গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এখন আমরা এই গাড়িটির টেস্ট ড্রাইভে দিয়ে আসবো এবং টেস্ট ড্রাইভের পরেই এই গাড়িটি কোথায় অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস আমি শেয়ার করব। চলুন ভিউয়ার্স টেস্ট ড্রাইভ দিয়ে আসি। ভিউয়ার্স এখন আমি এই গাড়িটি কোথায় অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাপ্তি স্থান এবং প্রাইস আমি আপনাদের সামনে শেয়ার করব। এটা অ্যাভেলেবেল আছে এনবি কার্সে এবং আমাদের লোকেশন হচ্ছে হাউস নাম্বার 10 রোড নাম্বার 2 ব্লক এল বনানী এবং এই গাড়িটির এক্সপেক্টেড প্রাইস 13,50,000 টাকা। এই গাড়িটির এক্সপেক্টেড প্রাইস 13,50,000 টাকা। এই প্রাইসটি নেগোশিয়েবল প্রাইস। আমরা চাইবো আপনারা ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আদার সাইট থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।